এই মৃত্যু উপত্যকায় আমার দেশ। এই 56,000 বর্গমাইল রক্তে ভেজা সবুজ প্রান্তরে আমার পতাকা। আমি এখানেই থাকব। আমি বসে থাকব সন্তানহারা মায়েদের কান্নার পাশে, অজ্ঞাতনামাদের এপিটাফহীন কবরের পাশে, গুম হয়ে যাওয়া মানুষের অনস্তিত্বের পাশে। আমি বসে থাকব একটা সাদা কালো ছবি নিয়ে। আর যাদের কোনো ছবি নাই, থাকে না, থাকতে নাই, যারা কেবলই নাম কিংবা অজ্ঞাতনামা, যাদের আল্লাহ ছাড়া কেউ নাই, তাদের কথা তো ভুলেই যেতে হবে। এই মৃত্যু উপত্যকায় আমার দেশ। একদিকে সমুদ্র, 3 দিকে কাঁটাতার। আমি কোথায় যাব? আমি মুদ্রা হয়ে ভেসে থাকব বঙ্গোপসাগরের লবণ জলে। আমি লাশ হয়ে ঝুলে থাকব রক্তাক্ত কাঁটাতারে। আমি ভূত হয়ে পাহারা দেব এই জমিনের তাবৎ শ্মশান গোরস্থান। আমি কারফিউ ভাঙা চাঁদের মতো জেগে থাকব মিলিটারি কনভয়ের মাথার ওপর। খুনিদের তাবৎ বুলেটের নিশানা হয়ে আমি দাঁড়ায় থাকব মুক্তির মিছিলের যে কোনো প্রান্তরে। তবু এই মৃত্যু উপত্যকায় আমার দেশ, যার যা কিছু হারায়েছে, গেছে চিরতরে। আমি তার তা কিছু হয়েই রয়ে যাব এখানে। ভাইয়ের লাশ কাঁধে নিয়েও জালেমের বিরুদ্ধে শটান থাকে যে মুষ্টিবদ্ধ হাত, সেই হাতেই কাটতেছে এই ভূমির সোনালী ফসল। সেই হাতই ঘোরাচ্ছে কলকারখানার তাবৎ মেশিন। এই হাতেই লেখা হোক অনাগত আগামীর ইতিহাস। আমি সেই ইতিহাসের সকল দায় হাসি মুখে কাঁধে তুলে নেব। তাও এই মৃত্যু উপত্যকায় আমার দেশ। জীবন আর মরণের ভেদাভেদ লুপ্ত এখানে। এই আয়না ঘরের ঠান্ডা মেঝেই আমার বিছানা, যেখান থেকে মাঝরাতে উঠে এক বেআব্রু জীবন হয়ে দৌড় দেব আমি। সামান্য একটা বুলেটের জন্য কানব জারে যার। সন্তান আমার বলবে, আব্বু তুমি কাঁদতেছো যে? আমি সেই সন্তানের মাসুম বয়স হয়ে থেকে যাব। আঁচলে মুখ চেপে বেদখল বসত ভিটার পাশে বসে যে একাকিনী ঈশ্বরের আদালতে প্রার্থনারত, তিনি আমার মা। আমি তার প্রার্থনার সকল সমর্পণ হয়ে থেকে যাব। অনাগত অমরত্বের লোভে পীড়িত মানুষের কথা ভুলে যান নাই যে কবি। আমি তার স্লোগানের সর্বস্ব একটা দুর্বল গদ্য কবিতা হয়ে থেকে যাব। ক্ষমতার সাথে আতাত না করে রাজপথে আত্মহত্যার পথ বেছে নিয়েছেন যে বুদ্ধিজীবী, আমি তার গুরুত্ব না পাওয়া একটা পাবলিক লেকচারার হয়ে থেকে যাব। যে কৃষক কাস্তে হাতে লড়তে জানে, যে শ্রমিক হকের জন্য মরতে জানে, যে মানুষ বদ্ধভূমি খুঁড়ে শনাক্ত করতে পারে ছিন্ন বিচ্ছিন্ন লাশের পরিচয়, আমি তাদের ইনকিলাবি রূহ হয়ে থেকে যাব। থাকবো না কেন?